So Infinity by Harman Fuze 99, a portable Bluetooth speaker. So hey everyone, welcome to Unboxing Mania 14. Welcome to another budget video. So আজকের ভিডিওতে আপনারা পাচ্ছেন ইনফিনিটির ফিউজ 99 এই ব্লুটুথ স্পিকারটির সম্পূর্ণ আনবক্সিং রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো फ्रेंड्स ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটি কিন্তু একটি বেস্ট বাজেট ভিডিও হতে চলেছে। তো फ्रेंड्स স্পিকারটির প্রাইসের কথা যদি বলা যায় তো অ্যামাজনে আপনারা এই স্পিকারটি পাবেন 1499 টাকা। তো 1499 টাকার এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি কেমন হবে বা এর বিল্ড কোয়ালিটি কেমন, তো সেগুলি জানবার জন্য কিন্তু ভিডিওটি আপনাদেরকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটির শেষে আমি আপনাদেরকে বলবো যে এই স্পিকারটি আদৌ ভ্যালু ফর মানি স্পিকার হবে কিনা বা এই স্পিকারটি বেস্ট বাজেট ব্লুটুথ স্পিকার হতে পারবে কিনা। সো আনবক্সিং করার আগে প্যাকেটে যে সমস্ত ডিটেলস এবং স্পেসিফিকেশনসগুলি আছে চলুন একবার দেখে নেওয়া যাক। সো फ्रेंड्स কোম্পানির নেম আপনারা পাচ্ছেন ইনফিনিটি বাই হারমান। এছাড়া স্পিকারটির মডেল নাম্বার আপনারা পাচ্ছেন ফিউজ 99 পোর্টেবল ব্লুটুথ স্পিকার। এছাড়া আপনারা বক্সের গায়ে কিছু স্পেসিফিকেশনস পেয়ে যাবেন, তো আপনারা একবার চেক করে নিতে পারেন। তো এরপর আমি আসছি এমআরপিতে। তো এখানে এমআরপি আছে 2999 রুপিস, বাট আমি এটি অ্যামাজন থেকে পারচেস করেছি অনলি 1499 রুপিস, অর্থাৎ 1499 টাকায়। সো এরপর আমি বক্সটা ওপেন করছি। তো ফ্রেন্ডস আপনারা প্যাকেটিংটা অনেকটা এইরকম পেয়ে যাবেন স্পিকারটিতে। তো এইরকম একটা প্যাকেটিং আপনারা পাচ্ছেন। তো ফার্স্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি নর্মাল ইউএসবি কেবিল ফর চার্জিং। তো এছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন একটি হ্যাঙ্গিং লুপ। তো সব শেষে কিন্তু আপনারা পাচ্ছেন স্পিকার। তো হিয়ার ইজ এ ব্র্যান্ড নিউ ইনফিনিটি ফিউজ 99 পোর্টেবল ব্লুটুথ স্পিকার, সম্পূর্ণ ব্ল্যাক কালারের সঙ্গে। এছাড়া কিন্তু আপনারা আরও দুটি কালার অপশন স্পিকারটি চুজ করতে পারবেন, একটি রেড এবং একটি ব্লু কম্বিনেশনের সঙ্গে। সো স্পিকারটিকে আমি সাইডে রাখছি। এছাড়া আপনারা বক্সের মধ্যে পাচ্ছেন একটি ইউজার ম্যানুয়াল, সঙ্গে ওয়ারেন্টি কার্ড। তো আপনারা একবার চেক করে নিতে পারেন। তো ফ্রেন্ডস স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায় তো একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন একটি ইনফিনিটির লোগো। এছাড়া সম্পূর্ণ স্পিকারটি কিন্তু রাগড ফেব্রিক ফিনিশের সঙ্গে আপনারা পাবেন। এছাড়া স্পিকারটির ফ্রন্টে আপনারা পাচ্ছেন একটি এলইডি ইন্ডিকেটর। এছাড়া স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন ইনফিনিটির লোগো। এছাড়া থাকছে ভলিউম প্লাস বাটন, ভলিউম মাইনাস বাটন এবং পাচ্ছেন প্লে এবং পজ বাটন। সাথে আপনারা পাচ্ছেন একটি হ্যাঙ্গিং লুপ। এছাড়া স্পিকারটির একদম নিচে আপনারা পাচ্ছেন ইনফিনিটির লোগো, এছাড়া কিছু ডিটেলস। এছাড়া সম্পূর্ণ স্পিকারটাই কিন্তু হার্ড প্লাস্টিকের তৈরি এবং খুবই কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা স্পিকারটিকে দেখতে পাবেন। এছাড়া স্পিকারটিতে আপনারা পাচ্ছেন একটি সিলিকন ওপেনিং বাটন, যেখানে আপনারা পাচ্ছেন ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট এবং পাচ্ছেন একটি অক্স পোর্ট। এছাড়া ফ্রেন্ড স্পিকারটি কিন্তু সম্পূর্ণ ওয়ান হ্যান্ডেড একটি স্পিকার। এছাড়া স্পিকারটির পোর্টেবিলিটির কথা যদি বলা যায় তো স্পিকারটি কিন্তু সম্পূর্ণই পোর্টেবল। তো আপনারা অলরেডি বুঝতেই পারছেন, তো এটা কিন্তু আমার একদম হাতের মধ্যে সেট করে যাচ্ছে। তো স্পিকারটি কিন্তু একদমই পোর্টেবল। তো আপনারা কিন্তু খুব সহজেই স্পিকারটিকে এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করতে পারেন। তো এই স্পিকারটিকে পকেট স্পিকার বললেও কিন্তু খুব একটা ভুল বলা হবে না। তো স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন টোটাল 4টি ফাংশনাল বাটন। তো ফ্রেন্ডস একদম মিডিলে আপনারা পাচ্ছেন পাওয়ার বাটন। তো এই পাওয়ার বাটনটি যখন আপনারা 2 সেকেন্ডের জন্য প্রেস করে হোল্ড করে রাখবেন তখন আপনারা স্পিকারটির পাওয়ার অন করতে পারবেন, এবং যখন এই পাওয়ার বাটনটি 2 সেকেন্ডের জন্য প্রেস করে হোল্ড করে রাখবেন তখন আপনারা স্পিকারটির পাওয়ার অফ করতে পারবেন। এছাড়া স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ইকুয়ালাইজার মোড। তো এই স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন দুটি বাটন, তো ভলিউম প্লাস বাটন এবং ভলিউম মাইনাস বাটন। তো এই ভলিউম প্লাস এবং ভলিউম মাইনাস বাটনটিকে যখন আপনারা একসঙ্গে প্রেস করে হোল্ড করে রাখবেন তখন আপনারা স্পিকারটির ইকুয়ালাইজার মোডকে অন করতে পারবেন। তো স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ভলিউম প্লাস বাটন এবং ভলিউম মাইনাস বাটন। তো মিউজিক চলাকালীন অবস্থায় যখন ভলিউম প্লাস বাটনটিকে আপনারা শর্ট প্রেস করবেন তখন ভলিউমকে ইনক্রিজ করতে পারবেন বা ভলিউমকে বাড়াতে পারবেন, এবং ভলিউম মাইনাস বাটনটি যখন আপনারা শর্ট প্রেস করবেন তখন ভলিউমকে কমাতে পারবেন বা ভলিউম ডিক্রিজ করতে পারবেন। এবং ভলিউম প্লাস বাটনটি যখন আপনারা লং প্রেস করে রাখবেন তখন আপনারা নেক্সট ট্র্যাকে যেতে পারবেন, এবং ভলিউম মাইনাস বাটনটিকে যখন আপনারা লং প্রেস করে রাখবেন তখন আপনারা প্রিভিয়াস ট্র্যাকে যেতে পারবেন। স্পিকারটিতে পাচ্ছেন আপনারা প্লে এবং পজ বাটন। তো কোনো ইনকামিং কল যখন আসবে তখন এই প্লে এবং পজ বাটনটিকে যখন আপনারা সিঙ্গেল প্রেস করবেন তখন যে কোনো ইনকামিং কলকে আপনারা অ্যাকসেপ্ট করতে পারবেন, এবং সিঙ্গেল প্রেস করে যে কোনো ইনকামিং কলকে আপনারা এন্ড করতে পারবেন। এবং যখন আপনারা 2 সেকেন্ডের জন্য প্রেস করে হোল্ড করে রাখবেন তখন যে কোনো ইনকামিং কলকে আপনারা রিজেক্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস এছাড়া আপনারা স্পিকারটিতে পাচ্ছেন ভয়েস অ্যাসিস্ট্যান্ট মোড। তো এখানে পাচ্ছেন প্লে এবং পজ বাটন। তো এই প্লে এবং পজ বাটনটাকে যখন আপনারা ডবল প্রেস করবেন তখন স্পিকারটিতে
আপনারা ভয়েস অ্যাসিস্ট্যান্টকে অ্যাক্টিভেট করতে পারবেন। প্লে এবং পজ বাটনটাকে যখন আপনারা লং প্রেস করে রাখবেন তখন স্পিকারটিতে ট্রু ওয়্যারলেস মোড বা TWS মোডকে আপনারা অ্যাক্টিভেট করতে পারবেন। তো এই স্পিকারটি আপনারা পাবেন ব্লুটুথ ভার্সন 4.2 এর সাথে। এছাড়া স্পিকারটিতে আপনারা ডাইভার্স সাইজ পাচ্ছেন 43 mm, আউটপুট পাওয়ার আপনারা পাচ্ছেন 4.5 ওয়াট, অর্থাৎ স্পিকারটি মাত্র 4.5 ওয়াটের একটি স্পিকার। এছাড়া স্পিকারটিতে আপনারা পাচ্ছেন লিথিয়াম আয়ন পলিমার ব্যাটারি 750 mAh এর এবং 3.7 ভোল্টের সাথে আপনারা স্পিকারটি পাবেন। এছাড়া স্পিকারটির ওয়েটের কথা যদি বলা যায় তো স্পিকারটির ওয়েট আছে মাত্র 195 গ্রাম। তো স্পিকারটি কিন্তু যথেষ্ট লাইট ওয়েট এবং কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে কিন্তু স্পিকারটিকে আপনারা দেখতে পাবেন। স্পিকারটির মিউজিক প্লে টাইম আপনারা পাচ্ছেন আপ টু 8 আওয়ার্স অ্যাট 50% ভলিউম লেভেল। তো ফ্রেন্ডস, আপনারা যদি স্পিকারটি 50% ভলিউম দিয়ে ইউজ করেন তবেই কিন্তু আপনারা স্পিকারটিতে 8 ঘন্টা প্লেব্যাক টাইম পাবেন এবং স্পিকারটির চার্জিং টাইম আপনারা পাচ্ছেন 3.5 আওয়ার্স, অর্থাৎ মাত্র 3.5 ঘন্টা। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন IPX7 লেভেল ওয়াটার রেজিস্ট্যান্ট। এছাড়াও আপনারা স্পিকারটিতে পাচ্ছেন ডুয়েল কানেকশন মোড এবং পাচ্ছেন হ্যান্ডস ফ্রি কলিং। তো এরপর আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করব। তো ততক্ষণে আপনারা ভিডিওটিতে একটি লাইক এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন যাতে নতুন কোনো ভিডিও আসলে সবার আগে আপনি সেটা দেখতে পান। তো ফ্রেন্ডস, আমি অলরেডি স্পিকারটির ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করব বলে। আর আপনারা স্পিকারটির একদম ফ্রন্টে পাচ্ছেন একটি সিঙ্গেল স্পিকার এবং আপনারা একদম মিডিলে পাচ্ছেন একটি ইনফিনিটির লোগো, যেটা হচ্ছে পাওয়ার বাটন। Like the thunder, I was on my way to going under. Swimming in the pain, I was covered in a tidal wave, in a tidal wave. But I'm a fighter, try to take me down, I'm going higher. Maybe you've been playing with some fire, you've been playing with fire. One day you'll see what you made of me. Shine like So friends, this is the all new Infinity Fuse 99, a 4.5 watt portable Bluetooth speaker. তো স্পিকারটির আমি সাউন্ড কোয়ালিটি চেক করলাম। তো স্পিকারটি কিন্তু যথেষ্টই ভ্যালু ফর মানি একটি স্পিকার বলে আমার মনে হয়েছে, কারণ স্পিকারটির সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্টই লাউড এবং ক্লিয়ার। এছাড়া আপনারা পাচ্ছেন পাঞ্চি ডিপ ব্যাস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড। তো ফ্রেন্ডস, 1499 টাকা দিয়ে আপনারা যদি এই স্পিকারটি পারচেস করেন তাহলে কিন্তু একদমই ঠকবেন না। আর আপনারা যদি এই স্পিকারটি পারচেস করতে চান ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেখান থেকে কিন্তু পারচেস করে নিতে পারেন। এছাড়া স্পিকারটিতে আপনারা পাচ্ছেন IPX7 লেভেল ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট। তো ফ্রেন্ডস, স্পিকারটি কিন্তু যথেষ্ট ভ্যালু ফর মানি একটি স্পিকার এবং যথেষ্ট পয়সা বসুল একটি স্পিকার। এছাড়া স্পিকারটির পোর্টেবিলিটি আপনারা অলরেডি দেখেছেন, তো একদমই পোর্টেবল স্পিকার। এছাড়া স্পিকারটির টপে আপনারা ইনফিনিটি লোগোর সঙ্গে যে এলইডিটা দেখছেন, তো স্পেশালি কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে এই ডিজাইন। তো আশা করি আপনাদেরও পছন্দ হবে। তো ফ্রেন্ডস, স্পিকারটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি যদি আপনাদের পছন্দ হয় আপনারা চোখ বন্ধ করে স্পিকারটি পারচেস করে নিতে পারেন। সো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।